আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউরোপের দেশ ক্রোয়েশিয়া চেনজেনভুক্ত একটা দেশ। আপনারা জানেন গত 1 বছর আগে দেশটি চেনজেন হয়েছে, ইউরোপ ইউনিয়নের আওতায় এসেছে। তো এক ভাই অনেক রিকোয়েস্ট করেছিল যে ভাই কনস্ট্রাকশন সাইডের একটা ভিডিও বানাইতে। তো সেই জন্যে আমি অনেক কষ্টে একটা ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। তো আশা করি ভালো লাগবে। দেখেন ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন কাজের কতটা কঠিন কনস্ট্রাকশন কাজ। দেখেন আপনারা যারা আসতে চান যে কনস্ট্রাকশন কাজ আপনারা মনে করেন অনেক ইজি, আসলে তা না। গালফ গালফ কান্ট্রি থেকে অনেক পরিশ্রম করতে হয় এখানে, অনেক কষ্টের কাজ। যারা ইউরোপে আসবেন বা ক্রোয়েশিয়াতে আসবেন, কনস্ট্রাকশন কাজে আসবেন, দেখে শুনে ভেবে চিনতে আসবেন, ঠিক আছে। তাছাড়া আপনারা আসার পরে বলবেন যে অনেক কষ্টের কাজ করবো না বা এটা সেটা। সেই জন্যে আপনারা ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই কী কাজে আসবেন, কিভাবে আসবেন ভেবে চিনতে অবশ্যই এটা জমা দিবেন, ঠিক আছে, কাজের ধারা হিসেবে। ওকে, এখানে আমি দেখাচ্ছি একটা কোম্পানিতে অনেক বড় একটা বিল্ডিং বানানো হচ্ছে। এখানে আমার মনে হয় হেড অফিস বানাবে এটা। তো দেখেন কিভাবে এখানে কাজ হয় ইউরোপে, ঠিক আছে। উপরে ছাদ হবে, ছাদ দেওয়ার জন্য শাটারিং করেছে। শাটারিং করার পরে ছাদ কনক্রিট করবে উপরে। কাজ চলতেছে এখানে, অন্ধ হইতে আছে, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই যারা আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কোন কাজের উপরে আসবেন সেটা অবশ্যই চিন্তা ভাবনা করে ডিসাইড করবেন। কারণ হলো ইউরোপে কেউ বসে থেকে পয়সা দেয় না ভাই, অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে। অনেকে মনে করেন যে ইউরোপে গেলাম আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করলাম, বিষয়টা এরকম না। অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আর এখন বর্তমানে প্রচণ্ড ঠান্ডা, ইউরোপের দেশগুলোতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দেখেন ওই পাশ দিয়ে বরফও আছে, এই যে দেখেন ওয়ার্কার কাজ করতেছে এখানে, অনেক বরফ, পায়ের উপর বরফ, এমনকি অনেক সময় স্লিপ কাটে, জুতা মানে না, জুতো পরার পরেও স্লিপ কাটে, ঠিক আছে। বরফ মানে অনেক পিচ্ছিল আর কি, তুষার। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পায়ের নিচে কতটা বরফ জমে আছে। শীত মৌসুমে অনেক কষ্টের কাজ। গরমের মধ্যে মানে একটু গরম লাগলেও অনেকটা, শীতের মধ্যে এতটা কষ্ট হয় না, কিন্তু শীতের মধ্যে কনস্ট্রাকশন সাইডে কাজ করা খুবই কঠিন ব্যাপার, খুবই সাবধানতার সাথে কাজ করতে হয়, ঠিক আছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় একটা প্রজেক্ট এটা। এই কোম্পানির নামটা হচ্ছে এমডিকে কন্ট্রাক্টিং কোম্পানি, ক্রোয়েশিয়াতে। এরিয়ার নাম হচ্ছে দোব্রাবা, এরিয়ার নাম হচ্ছে দোব্রাবা। তো এই কাজটা সম্পন্ন হবে আই থিঙ্ক 2 থেকে 3 মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। নিচের কাজগুলো হয়ে গেছে, ওপরে শুধু ছাদ ডালাই বাকি আছে। দেখুন ভাই কত কষ্ট করে, এই দেখুন লোকজন কাজ করতেছে এখানে, ঠিক আছে। তো আপনারা আসুন, দোয়া করি আসুন। আপনারা যারা ফাইল জমা দিয়েছেন ক্রোয়েশিয়ার জন্য, ওয়ার্ক পারমিট পেয়েছেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আসুন। তবে অবশ্যই কাজ ডিসাইড করে আসবেন। আপনি যে কাজের উপরে পারদর্শী সেই কাজের উপরে আপনি আসবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ নতুন আপনি যে কাজ পারেন না ওই কাজের উপর যদি আসেন, তাহলে আপনার নতুন সব কিছু নতুন মনে হবে এবং নতুনভাবে কাজ করা খুবই কঠিন ব্যাপার হয়ে যায়। তো যে কাজ আপনার ভালো লাগে বা যে কাজ আপনি করতে পারেন ওইভাবে আপনি কাজের উপরে আসবেন, ওই কাজের উপরে আসবেন আশা করি। তো এই ছিল আজকে আপনাদের সামনে কনস্ট্রাকশন একটা সাইডের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমার এই ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।